নমস্কার বন্ধুরা, আমার পাথরকুচির গাছের ফুল দেখো কত সুন্দর, দেখে জি ভরে যাচ্ছে। আর বাতাসে তারা মাথা দোলাচ্ছে, খুব সুন্দর। এত সুন্দর এই প্রথম আমি দেখলাম পাথরকুচির ফুল হয়। আজ 7 বছর থেকে আমার বাড়িতে আছি, কিন্তু কোনোদিনও ফুল ধরেনি, কিন্তু এবার পেয়ে গেছি। পাথরকুচির গাছেরও ফুল হয়, কিন্তু ফলও এতদিন থেকে ধরেনি, শুধু খালি ফুলই হয়। পাতা থেকে জন্ম তো গাছে,